গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডে উইথ মি মৌমিতা। আজকের একটা নতুন সকাল বা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। মেয়েকে নিয়ে চাম্পাটি স্কুলে চলে এসেছি, স্কুলের সামনে বসে রয়েছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবার এত বৃষ্টি হচ্ছে যে মেয়েকে নিয়ে স্কুলের মধ্যে প্রথমে তো আসতেই পারছিলাম না, কিন্তু কি করব, ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে, যার জন্য বাধ্য হয়ে বৃষ্টির মধ্যেও ওকে কোলে করে নিয়ে চলে এসেছি। কারণ স্কুলের মধ্যে প্রচণ্ড জল জমে গিয়েছে, মানে পুরো ভিতরটা গ্রাউন্ডের মধ্যে। আর জুতো মোজা সব তো ভিজে যাবে, যদি হেঁটে আসে পুরো একদম জুতো মোজা সব ভিজে যাবে, তাহলে আর ক্লাসই করতে পারবে না। কিন্তু যখন আমরা চাম্পাটি এসেছি তখন মেঘ ছিল, কিন্তু বৃষ্টিটা শুরু হয়নি। কিন্তু যখন এসে পৌঁছেছি আর কি, এসে বসে আছি, কারণ আমরা যখন আসি তখন 6:30 বাজে আর 7টায় গেট খোলে, সেই জন্য আমরা প্ল্যাটফর্মে প্রায় আধা ঘন্টা মতো বসে থাকি। যখন বসেছিলাম তখনই বৃষ্টিটা এসেছে। এবার ওই যে আধ ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, মানে একটুও থামছে না, যে মেয়েকে সেই বন্ধ হলে সেই টাইমে স্কুলে নিয়ে দিয়ে যাব, একদমই বন্ধ হচ্ছে না। বাধ্য হয়েই মেয়েকে স্কুলে নিয়ে চলে এলাম কোলে করেই, কারণ মোজা পুরো ভিজে যাবে, যার জন্য কোলে করেই আমি স্কুলে ওকে নিয়ে এসেছি। প্রত্যেকেই আমরা কোলে করে নিয়ে আসছি, কারণ সবার বাচ্চায় একই অবস্থা, সব জুতো মোজা সব ভিজে যাচ্ছে। কেউ কেউ দেখলাম আবার প্লাস্টিক মানে আর কি জুতোর সাথে বেঁধে দিয়েছে। আর আমি মেয়েকে দিয়ে এবার বাড়িতে ফিরে যাব, কিন্তু কিছু করার নেই। ওয়েদারটা সকালবেলা খারাপ ছিল, ভেবেছিলাম স্কুলে নিয়ে আসবো না, কিন্তু ক্রাফটের যেহেতু কাজ জমা দেওয়ার একটা ব্যাপার আছে, সেই জন্য বাধ্য হয়েই মেয়েকে স্কুলে নিয়ে এলাম। প্রচণ্ড মেঘ করেছে, মেয়ের স্কুল থেকে একেবারে নিয়ে যাব, সেই জন্য বসে রয়েছি এখানে। আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, আর তার জন্য মানে পিছন দিক থেকে বসে রয়েছি প্ল্যাটফর্মে, তাও ঝাপটা আসছে, যার জন্য ছাতা টাঙিয়ে বসে রয়েছি। টাইম হলে এবার মেয়েকে আনতে যাব, তার মধ্যেও ভিডিওটা আপলোড করতে দিয়েছি। ওয়েদার খুব খারাপ, মানে খুব স্লো চলছে নেট, তবুও দিয়েছি যতটা হয় ভিডিও আপলোড করার জন্য। আর মেয়েকে নিয়ে তারপর এবার বাড়িতে ফিরে যাব। আর প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না ওদিকে আমাদের বাড়ির কি অবস্থা হচ্ছে। চলুন ফিরে যাই, তারপর দেখতে। দেখুন, স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এসেছি। আজকের ওর প্রজেক্ট জমা দেওয়া ছিল বলে এই বৃষ্টির মধ্যেও নিয়ে গেছে স্কুলে। প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে। আর দেখুন আমার ঘরের পিছনে যে মাঠ আপনাদের সবসময় দেখায়, আজকে আমার মাঠ পুরো ঘরের পিছনে ভর্তি হয়ে গিয়েছে। মাঝখানে শুধু সরু রাস্তাটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। ভালো লাগছে, কিন্তু মানে আমাদের পক্ষে খুব আর কি কষ্টদায়ক আর কি। আর আমার উঠানেই দেখুন, মানে সিঁড়ির ধারে পুরো জল চলে এসছে, মোটামুটি আর একটু হলেই এবারে ডুবে যাবে। চলে ভিজে ভিজে বাজার, তবু খেতে হবে। দেখুন বাজার করে এসেছে, এসে আবার বাজারগুলো গুছিয়েও রেখেছে। লঙ্কা, বেগুন, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এনেছে, আলু, উচ্ছে, টমেটো, আর এদিকে হচ্ছে এই কি গাটি কচু, এগুলো সব মোটামুটি কিনে এনেছে। বর্ষার মধ্যে, বর্ষা হোক আর যা হোক, খাওয়া দাওয়া তো করতে হবে। আর আজকে তার উপরে ছুটি আছে, যার জন্য একটু বাজারটা বেশি করেই এনেছে। সবজি তো এই এনেছে, দেখি এবার মাছটা কি এনেছে প্যাকেটে দেখি। লোটে মাছ এনেছে, আর লোটে মাছগুলো বেশ ফ্রেশ আছে, দেখলাম টাটকা আছে মোটামুটি। আর বেশ মোটা মোটাও আছে, খুব সুন্দর। দেখা যাক, লোটে মাছের হয়তো ঝালই করতে হবে। লোটে মাছ তো আর অন্য কিছু খেতে ভালো লাগে না, আমার বেশ লোটে মাছটা ঝাল ঝাল খেতেও ভালো লাগে। আর ওর বাবার হচ্ছে ট্যাংরা, দেশি ট্যাংরা খুব পছন্দ। এই বৃষ্টির মধ্যে এই মাছগুলো উঠেছে, ওই জন্য নিয়ে আসলো। ওর বাবার ছুটি আছে বলতে বৃষ্টি হচ্ছে বলে যাবে না। আর বিকালের দিকে বললো হয়তো একটু কাজের জন্য বাইরে বেরোতেও পারে, কারণ কোথায় আবার দরকার আছে। তাই এত বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বাড়িতেই থাকো, কারণ চারিদিকে যা জল উঠে যাচ্ছে, আমার ভয়ও লাগছে যে ঘরের মধ্যে না জল উঠে চলে আসে। এবার বাড়িতে দুজনে থাকলে খুব ভয়ও লাগে, ওই জন্য ওর বাবা বললাম তুমি থেকে যাও। সেই জন্য বৃষ্টির মধ্যেও আর ডিউটিতে গেল না, থেকে গেল। আর এই যে বাজার করে এনেছে, চলুন রান্না বান্না করে ফেলি, তারপরে আবার পরে ফিরে আসছি।
মহিমা খুব জলে নামার বায়না করছিল, সেই জন্য ওকে নিয়ে একটু ঘরের পিছনে যেখানে জল জমেছে ওখান থেকে ঘুরিয়ে আনলাম। ও জল দেখে আর থাকতে পারছে না। ও মা চলো না একটুখানি জলে নেমে আসি, একটু মাঠে থেকে কতটা জল হয়েছে একটু দেখে আসি। আমার খুব ভয় করছিল, ওখানটা এমনি নিচু জায়গা, বলি কোথায় কি পোকামাকড় আছে, চল বলে একটুখানি নামিয়ে নিয়ে ওকে ঘুরিয়ে চলে এলাম। ও খুব বায়না করছিল নামার জন্য। কিন্তু আমি ছোটোবেলায় যখন ছিলাম আমাদের ধরো বাড়িতে, তখন প্রচণ্ড এরকমই মাঠে জল জমলে আমরা খুব খেলা করতাম, মাঠে ছুটে ছুটে। জোকেরও ভয় ছিল, তার সত্ত্বেও আমরা মাঠে আর কি খেলা করতাম। কিন্তু এখন যেন আরও বেশি ভয় লাগে, আর নামতে পারি না। তা ওকে যখন আমি গল্পগুলো করি ছোটোবেলায় যেরকম মাঠে নামতাম বা জল নিয়ে খেলা করতাম, বৃষ্টিতে প্রচুর ভিজতাম, ওর খুব ইচ্ছা হয় ওরকমই ভেজার জন্য বা মাঠে নামার জন্য। বারবার বায়না করছিল, তুমি তো ছোটোবেলায় নামতে শুনেছি গল্প করতে, তুমি চলো না একটু আমাকে নামাবে। সেই জন্য একটুখানি ওকে ঘুরিয়ে নিয়ে আসলাম। নিয়ে স্নান করে মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। স্নান করে এবার রেডি হয়ে এবার মোটামুটি ভাত খাওয়া দাওয়া হবে। আর আমি স্নান করে ওই জন্য একটু সিঁদুর পরে নিলাম। চলুন রেডি হয়ে নিয়ে এবার ভাত খেতে হবে। বৃষ্টি একটু থেমেছে, বৃষ্টি একটু থামলে কি হবে, এখনও প্রচুর বৃষ্টি হবে, আকাশের ওয়েদার তাই বলছে। জানি না আজকের আমাদের ঘরের মধ্যে জল উঠে যাবে কি না, দেখা যাক সন্ধ্যে পর্যন্ত কি হয়। এই যে লোটে মাছের ঝাল, টমেটো দিয়ে লোটে মাছের ঝাল, আর এদিকে এটা সর্ষে দিয়ে, এটাও টমেটো দেওয়া আছে, ট্যাংরা মাছের ঝাল, ভাত। এই দিয়েই আজকের মোটামুটি দুপুরের আমাদের লাঞ্চের মেনু। বর্ষাকালে অনেক দিন পরেই লোটে মাছটা খাচ্ছি। সেদিনকে বাজারে গিয়েছিলাম, দেখলাম লোটে মাছ উঠেছে, আমার খুব ইচ্ছা হচ্ছিলো সেদিনকে নেওয়ার, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো, ভিজে গিয়েছিলাম, আমি আর আনিনি। আজকের ওর বাবা বাড়িতে আছে বলে আনতে বললাম। মোটামুটি এই আজকের আমাদের দুপুরের মেনু। চলুন খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। ঘুম থেকে উঠেছি বিকেলবেলা, একটু শুয়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর মেয়ে তার মধ্যে বিকালবেলা বললাম তুই তো আর রাস্তায় এখন বেরোতে পারবি না, ওকে একটু মাঠেতে খেলা করতে নিয়ে যাই, কিন্তু এখন এই ওয়েদার আর কদিন বের করছি না। আর তার জন্য ঘরের মধ্যে ওকে বললাম তুই পুতুলগুলো নিয়ে খেলা কর। ও সেই জন্য খেলায় ব্যস্ত হয়ে গিয়েছে। ওর বাবা একটু বাইরে বেরিয়েছে, বললাম কাজের জন্য কোথায় দরকার আছে, সেই জন্য যাবে। আর আমি একটুখানি শর্ট ভিডিও করছিলাম। আর তারপরে তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে আর এত বিদ্যুৎ চমকাচ্ছে যে আমি ফোন ছাড়তে পারছি না, বন্ধ করে দিলাম। এই মেয়ে একটু খেলা করছে, এই একটু ভিডিও তুললাম। আর কারেন্টটা মোটামুটি আছে, যার জন্য আর কি বাঁচোয়া, কারেন্টটা যায়নি। কিন্তু প্রচণ্ড পরিমাণে যেমন বৃষ্টি হচ্ছে তেমন বিদ্যুৎ চমকাচ্ছে। জানি না, ওর বাবা তো বেরোলো, কখন বাড়ি ফিরে আসবে, টেনশানও হচ্ছে কি হবে তা কি জান। জলও অনেক উঠে এসেছে এদিকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে মহিমা খেলা করছে আর আমি বসে রয়েছি। ওর বাবা এখনও আসেনি, ওর বাবার আসতে বললো অনেক রাত হয়ে যাবে, 9টা বেজে যাবে। আমি বললাম যে তাহলে তুমি অটোতে করে আর এসো না, ট্রেনে এসো, কারণ অনেক সময় রাত হয়ে গেলে আর অটো নাও পেতে পারে। সেই জন্য আমি বললাম তুমি ট্রেনে করেই এসো, রাত হলেও তুমি ট্রেন 10টা 11টা তবু চলে আসতে পারবে। আর অনেক রাত হয়ে গেলে অটোগুলো ভিতরে রাস্তা থেকে আসে না। আগেবার আমরা বারাইপুরে গিয়েছিলাম কেনাকাটা করতে, আসতে পারছিলাম না, সেই জন্য ওকে বারণ করলাম যে তুমি অটোতে এসো না, এমনি ট্রেনে করেই এসো। আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, কি বৃষ্টি বাবা, সকাল থেকে যেমন বৃষ্টি, এত বৃষ্টি বলার মতো নয়। আর আজকের ফ্যান চালাইনি, মশারি টাঙিয়েছিলাম। মহিমা এক্ষুনি ঘুম থেকে উঠেছে, মশারি এখনও তোলা হয়নি, ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে মশারি টাঙিয়েছিলাম। মশারিটা তুলে দেবো, একটু খেলা করে নিক, তারপর পড়তে বসাবো। এখন 5টা বাজে, 6টা ওই 6:30টার দিকে পড়তে বসাবো। ভালো লাগছে না, কী হবে তা কি জানে। জল যদি ঘরে উঠে যায়, যে হারে আর কি বৃষ্টিটা হচ্ছে, ঘরের মধ্যে মনে হয় জল চলে আসবে। আর আমাদের মাটি ফেলা নেই, নিচু তো, জল মনে হয় ঘরের মধ্যেই চলে আসবে, ডুবে যাবো হয়তো। ওর বাবা তো বলছে ট্যাঙ্কের ভিতরে যা জিনিসপত্র আছে সব বের করে রাখো, ট্যাঙ্কটা তুলে নিতে হবে একটা খাটের উপরে। কি হয় এখন বুঝতে পারছি না। চাউমিনের জন্য একটু আলু নিয়েছি, একটু গাজর, একটু ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, কারণ ভেজ চাউ করবো, আর অন্য কোনো সবজি ছিল না। আর আমার চাউমিন একটু আলু খেতে খুব ভালো লাগে, যে যার পছন্দ অনুযায়ী সবাই সবজি নিতে পারবেন। আর এদিকে দেখুন চাউমিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে চাউমিনটার কেউ কারোর গায়ে লাগে না, বা ভাজার সময় কড়াতেও লেগে যায় না, খুব সুন্দর হয় ঝরঝরে। দেখতে পাচ্ছেন আমার চাউমিনটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, ধুয়ে নিয়েছি। আপনারা কিন্তু এটা অবশ্যই করবেন, নইলে চাউমিন সিদ্ধ করার পরে ওইভাবে যদি জলটা ঝেড়ে নিয়ে চাউমিনটা ভাজা হয়, তাহলে ওটা কড়ার গায়ে আটকে যায়। সেই জন্য একটু ঠান্ডা জলে ধুয়ে নেবেন,
নেওয়ার পরে একটু তেলও মাখিয়ে নিতে পারেন অনেকে, যদিও আমি মাখাই না, কিন্তু মাখালেও খুব সুন্দর আর কি ঝরঝরে হয়ে থাকে। চাউমিনটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর সবজি ভেজে নিয়েছি, ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, এবারে আলু আর গাজরটা দিয়ে দেবো ওর মধ্যে। ওর বাবাকে চাউমিন মশলা আনতে বলেছিলাম, দোকানে পাইনি বলে ম্যাগি মশলা এনেছে আর কি, ম্যাগি মশলা এনেছে, তাই দিয়ে চালাতে হবে, কিছু করার নেই, ম্যাগি মশলাই দিয়ে দেবো। আমার চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর চাউমিন মানেই কিন্তু একটু তেল বেশি লাগবে, অনেকে ভাববে যে তেল বেশি খাওয়া হয়ে যায়, কিন্তু চাউমিন মানে তেল একটু তো বেশি লাগবেই। ফাস্টফুড জাতীয় জিনিস একটু তেল বেশিই লাগে, আমার তো লাগেই। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, খুন্তিতে লেগে নেই, কত সুন্দর হয়েছে। চলুন নামিয়ে নিই, তারপর একটু সস দিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। আমার চাউমিন রেডি, মহিমা খাওয়ার জন্য রেডি, এটা মহিমার জন্য রেডি করে দিয়েছি। নাও ধরো, শুরু করে দাও। আজকে রাত্রে মোটামুটি ডিনার এটা দিয়েই হচ্ছে। রাত্রে কি হবে বলতে পারছি না, মোটামুটি এই ব্লগটা এই পর্যন্ত। পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।